हरे राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे जय राधा माधव राधा माधव राधे चक्षुरुन्मीलितं जनो तस्मै श्रीगुरवे नमः श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं जनभूतले स्वयं रूपपदामयं ददाति शापदन्तिकं वन्देऽहं श्रीगुरुः श्रीयुतपदकमलं श्रीगुरोर्वैष्णवांश्च श्रीरूपं शग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवम् शार्दैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगणललितं श्रीविशाखानुपश्च नमो विष्णुपादं कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनि नमः नमस्ते सरस्वतीदेवि गौरवाणी प्रचारिणे निर्विशेषशून्यवादी पार्श्वदेशतारिणे वंशाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः नमः वदन्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिशे नमो हे कृष्ण करुणा सिन्धु दीनबन्ध जगत्पते गोपेश गोपिका कान्तो राधाकान्तो नमस्तुते तप्त कांचन गौराणी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिय जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद हरे कृष्ण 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 हरे राम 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 हरे हरे ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय नारायणं नमस्कृत नरं चैव नरोत्तमं देवी सरस्वती व्यासं ततो जयोदय नष्ट प्रायश भद्रेशो नित्यं भागवत शुभाय भगवती उत्तम श्लोके भक्ति भवति नष्ट मुखं करोति वाचलं पङ्गुं लङ्घयितुं युञ्जति पादमहं वन्दे श्रीगुरुदिनतारिणं परमानन्दमाहं श्रीमद्भागवतं प्रथमस्कन्ध तृतीयाध्याय ऊनविंशति श्लोक उन्नीस नंबर श्लोक पञ्चदशं वामनोकम् कृत्वा गाध्वरं बले पादत्रयं जाचमानो प्रत्यादिक्षु
त्रिपिष्टपम् पञ्चदशं वामनोकम् कृत्वा गादध्वरं बले पदत्रयं याचमानं प्रत्यादित्सु स्त्रिपिष्टपम् पञ्चदशं वामनोकम् कृत्वा गादध्वरं बले पदत्रयं याचमानं प्रत्यादित्सु स्त्रिपिष्टपम् पञ्चदशं वामनोकम् कृत्वा गादध्वरं बले पदत्रयं याचमानं प्रत्यादित्सु स्त्रिपिष्टपम् पञ्चदशं वामनोकम् कृत्वा गादध्वरं बले पदत्रयं याचमानं प्रत्यादित्सु स्त्रिपिष्टपम् पञ्चदशं वामनोकम् कृत्वा गादध्वरं बले पदत्रयं याचमानं प्रत्यादित्सु स्त्रिपिष्टपम् पञ्चदशं वामनोकम् कृत्वा गादध्वरं बले पदत्रयं याचमानं प्रत्यादित्सु स्त्रिपिष्टपम् पञ्चदशं वामनोकम् कृत्वा गादध्वरं बले पदत्रयं याचमानं प्रत्यादित्सु स्त्रिपिष्टपम् पञ्चदशं वामनोकम् कृत्वा गादध्वरं बले पदत्रयं याचमानं प्रत्यादित्सु स्त्रिपिष्टपम् पञ्चदशं पञ्चदश वामनोकम् वामन कृत्वा धारण करे अगाध गिएछिलेन अध्वरं योग्य स्थाने बोले बोली महाराजे पदत्रयं केवल त्रिपाद भूमि याचमान भिक्षा करे प्रत्यादित्सु फिरिये देवार इच्छाय त्रिपिष्टपम् त्रिभुवन अनुवाद पंचदश अवतारे भगवान वामन रूप धारण करे दत्तराज बलिर योग्य स्थाने गमन करेछिलेन जदिओ तिनि देवतादेर काछे फिरिये देवार जन्य त्रिभुवन अधिकार करते जाच्छिलेन किन्तु तबुओ तिनि केवल त्रिपाद भूमि भिक्षा करेछिलेन अनुवाद बोलबेन पंचदश अवतारे भगवान वामन रूप धारण करे दैत्यराज बलिर योग्य स्थाने गमन करेछिलेन जदिओ तिनि देवतादेर काछे फिरिये देवार जन्य त्रिभुवन अधिकार करते जाच्छिलेन किन्तु तबुओ तिनि केवल
त्रिपाद भूमि भिक्षा करेछिले तात्पर्य श्री प्रभुपाद के द्वारा श्री प्रभुपाद के सर्वशक्तिमान भगवान इच्छा करले जे कोनो व्यक्ति के समस्त ब्रह्मांडे सार्वभौमत्व दान करते पारे एवं तेमनी तिनि इच्छा करले छोटो एक खंड भूमि भिक्षा करार आचिलाय समस्त ब्रह्मांडेर आधिपत्य छिनिये निते पारे। हरे कृष्ण। এখানে ছিল প্রভুপাদের তাৎপর্য সমাপ্ত হল। তা আমরা কয়েক সপ্তাহ ধরে ভগবানের এই 22 অবতারের লিস্ট শ্রবণ করছি। আজকে হচ্ছে পঞ্চদশ অবতার। যদিও সুত গোস্বামীপাদ এই অবতার বর্ণনের ক্রম রাখেননি, তথাপিও এটা নির্দোষ। তিনি কৃষ্ণ কথা বর্ণন করেছেন যেভাবে তার স্মরণ হয়েছে, তিনি যেভাবে বলতে চেয়েছেন তার উপলব্ধি অনুসারে সেইভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন, তাই এটা সম্পূর্ণরূপে নির্দোষ। আজ পঞ্চদশ অবতার হচ্ছেন শ্রী বামনদেব। এই বামনদেব কীভাবে আবির্ভূত হলেন তার পূর্বে আমরা যে 22 অবতার লিস্ট ধীরে ধীরে আমরা অধ্যয়ন করছি, প্রথম অবতার চতুষ্মান, দ্বিতীয় অবতার ভগবান বরাহদেব, তৃতীয় অবতার দেবর্ষি নারদ, চতুর্থ অবতার ভগবান নরনারায়ণ, পঞ্চম অবতার ভগবান কপিল দেব, ষষ্ঠ অবতার ভগবান দত্তাত্রেয়, সপ্তম অবতার ভগবান যজ্ঞ, অষ্টম ভগবান ঋষভ দেব, নবম পৃথু মহারাজ, দশম মৎস্য অবতার, একাদশ কূর্ম অবতার, দ্বাদশ ধন্বন্তরী অবতার, ত্রয়োদশ মোহিনী অবতার, চতুর্দশ নরসিংহদেব, আর পঞ্চদশ আজ হচ্ছে ভগবান বামনদেব। এই যে ভগবান বামনদেবের অবতার, ভগবান বামনদেবের অবতার, তিনি ভগবান বামনদেব, তিনি কার যজ্ঞে গিয়েছিলেন? বলি মহারাজের যজ্ঞে। এই বলি মহারাজ হচ্ছেন বিরোচনের পুত্র। বিরোচন হচ্ছেন প্রহ্লাদ মহারাজের পুত্র, প্রহ্লাদ মহারাজ হচ্ছেন হিরণ্যকশিপুর পুত্র, হিরণ্যকশিপু হচ্ছে কশ্যপের পুত্র, কশ্যপ ঋষি হচ্ছে মরীচির পুত্র, মরীচি হচ্ছে ব্রহ্মার পুত্র। সেইভাবে এই বংশ প্রহ্লাদ মহারাজের বংশ ওই ব্রহ্মাজি থেকে এসেছে, ব্রহ্মাজি। সেইভাবে ব্রহ্মাজি বংশ পরম্পরায় এই প্রহ্লাদ মহারাজ এবং প্রহ্লাদ মহারাজের প্রপৌত্র হচ্ছেন বলি মহারাজ। প্রহ্লাদ মহারাজ একজন মহাজন, দ্বাদশ মহাজনের মধ্যে প্রহ্লাদ মহারাজ একজন মহাজন এবং বলি মহারাজ একজন মহাজন। কিভাবে হলেন বলি মহারাজ? বলি মহারাজের তো গুরু ছিলেন শুক্রাচার্য, কিন্তু তিনি শিক্ষা নিয়েছেন কার কাছ থেকে? প্রহ্লাদ মহারাজের কাছ থেকে। সেই কথা বলি মহারাজ যখন ভগবান বামনদেব আসবেন তখন তিনি বলবেন যে আপনি গুরুদেব হতে পারেন কিন্তু আমি শিক্ষা নিয়েছি আমার দাদুর কাছ থেকে, প্রহ্লাদ মহারাজের কাছ থেকে। এই জন্য তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবানের ভক্ত বলে প্রসিদ্ধ, তাই তার শিক্ষাই আমি শ্রেষ্ঠ বলে মনে করি।
প্রহ্লাদ মহারাজ। সেই প্রহ্লাদ মহারাজের শিক্ষা অনুসারে বলি মহারাজ আচরণ করেছিলেন ভগবান বামন দেবের সঙ্গে। এই যে বিশেষ লীলাটি হয় এই চাক্ষুষ মন্মন্তর, চাক্ষুষ মন্মন্তর নয়, এটা এই এই মন্মন্তরে, এই মন্মন্তর, এই বৈবস্বত মন্মন্তর, বৈবস্বত মন্মন্তর বামন দেবের যে লীলা এটা হয় বৈবস্বত মন্মন্তর, বামন দেবের যে লীলা। কেননা এই বামন দেব হচ্ছেন বর্তমান মন্মন্তর অবতার, বৈবস্বত মন্মন্তরের মন্মন্তর অবতার হচ্ছেন এই বামন দেব। যখন দেবরাজ ইন্দ্র বলি মহারাজকে দেবাসুর সংগ্রামে হত্যা করেছিলেন, তখন বলি মহারাজের শির এবং ধর আলাদা হয়ে গিয়েছিল। নারদ মুনি যুদ্ধস্থলে এসে অসুরদের বললেন যে তোমরা এই শির এবং ধর শুক্রাচার্যের কাছে নিয়ে যাও, শুক্রাচার্যের অমৃত সঞ্জীবনী বিদ্যা রয়েছে, তার দ্বারা বলি মহারাজকে জীবিত করে দেবে। তখন অসুরেরা এই বলি মহারাজের শির এবং ধর শুক্রাচার্যের কাছে নিয়ে গেলেন। শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্রবিদ্যার দ্বারা তাকে কিন্তু পুনরায় সে আগের মতো করে দিলেন। তখন বলি মহারাজ অত্যন্ত কৃতজ্ঞ হয়েছেন শুক্রাচার্যের প্রতি। শুক্রাচার্য তাকে দিয়ে বিশ্বজিৎ যজ্ঞ করালেন, বিশ্বজিৎ যজ্ঞের প্রভাবে তার বলি মহারাজ ওই ব্রাহ্মণদের আশীর্বাদ প্রাপ্ত হলেন। যজ্ঞ থেকে রথ উত্থিত হলো, অশ্ব উত্থিত হলো, বীর ধনুক সমস্ত কিছু দিব্য অস্ত্র উত্থিত হলো, দিব্য শঙ্খ উত্থিত হলো, ভৃগুবংশ ঋষিগণ সমস্ত অস্ত্র শস্ত্র বলি মহারাজকে প্রদান করলেন। আর বলি মহারাজ তখন সেই সমস্ত অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে স্বর্গরাজ্য আক্রমণ করলেন। তারপর বলি মহারাজ যখন অমরাবতীর দ্বারে এসে শঙ্খধ্বনি করলেন, সেই শঙ্খধ্বনির বিকট আওয়াজ শুনে দেবতারা বাইরে চলে এলো। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতিও দেখছেন যে বলি মহারাজ যে শঙ্খধ্বনি করছেন, তার যে রথ নিয়ে এসেছেন সব দিব্য অস্ত্র। তখন বৃহস্পতি গুরুদেব তিনি ইন্দ্রকে বললেন যে হে দেবরাজ, তুমি এখন স্বর্গ ছেড়ে পলায়ন করো, এখন তুমি বলির সম্মুখে টিকতে পারবে না, কেন বলি ভৃগুবংশীয় ব্রাহ্মণদের আশীর্বাদ পুষ্ট হয়েছে, অতএব প্রতীক্ষা করো, স্বর্গরাজ্য থেকে পলায়ন করো। তখন শুক্রাচার্যের নির্দেশে বলি মহারাজ ওই ইন্দ্র বৃহস্পতির নির্দেশে ইন্দ্র পলায়ন করলেন, আর বলি মহারাজ তখন স্বর্গরাজ্য অধিকার করে নিলেন। এরপর ইন্দ্র স্বর্গ, বলি মহারাজ স্বর্গলোকের রাজা। তখন শুক্রাচার্য চাইছেন যে এই যে স্বর্গের রাজ্যপদ ইন্দ্রত্ব, এর একটা বিধান রয়েছে, একটা পোস্ট, এই পোস্টের একটা বিধান রয়েছে, যে যে শত অশ্বমেধ যজ্ঞ করবে ভগবান তার জন্য ওই ইন্দ্রপদ নির্ধারণ করে। তখন বলি তো শত অশ্বমেধ যজ্ঞ করে ইন্দ্র হয়নি, জোরপূর্বক ইন্দ্র হয়েছে স্বর্গরাজ্য আক্রমণ করে শক্তির জোরে, অতএব ভগবানের পক্ষ থেকেও যাতে সার্টিফিকেট মেলে এই জন্য বলিকে দিয়ে অশ্বমেধ যজ্ঞ করাতে হবে। তখন শুক্রাচার্য তৎকাল ওই স্বর্গলোকেই বলি মহারাজের জন্য ওই অশ্বমেধ যজ্ঞের আয়োজন শুরু করেছে। বলি মহারাজও সমগ্র দেশ স্বর্গলোকে ওই রকম রাজ্য রয়েছে, বুঝেছেন, স্বর্গলোকেও রাজ্য, সূর্যের ধাম, সূর্যের লোক, চন্দ্রের লোক,
বরুণের লোক, হ্যাঁ ইন্দ্রের লোক, এইরকম ওই স্বর্গলোকের সমস্ত রাজ্য জয় করে এসেছে। তো যখন এইভাবে জয় করে এসেছেন, যজ্ঞ শুরু করেছেন, এইভাবে একটা দুটা হতে হতে 99টি যজ্ঞ অতিক্রম হয়ে গিয়েছে। তারপর যখন 100 নম্বর যজ্ঞ হবে, তখন এদিকে কি হয়েছে, ইন্দ্র মানে বর্তমান যে ইন্দ্র, তার নাম পুরন্দর, তার মাতা হচ্ছে দেবতাদের মাতা অদিতি দেবী, অদিতি মাতা অদিতি, আর অসুরদের মাতা হচ্ছে দিতি, এরা সকলে কশ্যপ ঋষির স্ত্রী। তো অসুরদের মাতা দিতি তো প্রসন্ন যে বলি রাজা আমার বংশধর স্বর্গলোকের রাজা, আর অদিতি দেবী দুঃখিত যে আমার পুত্ররা স্বর্গ থেকে বিতাড়িত, আর এর মাঝে আবার ইন্দ্র এসে তার মা অদিতির কাছে খুব কান্নাকাটি করেছে যে হে মাতা আপনি কোনো ব্যবস্থা করুন, পিতাকে বলে আপনি কোনো ব্যবস্থা করুন। পিতা কশ্যপ ঋষি, উভয় দেবতারা অসুরেরা উভয় কশ্যপ ঋষির সন্তান। দেখুন, এক অসুরেরা কশ্যপ ঋষির পুত্র, তারা রাজা, আর দেবতারা এখন কি কশ্যপ ঋষির পুত্র হয়ে বনে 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাই মায়ের কাছে এসে কান্না করছে। তখন মাতা অদিতি দেবী দেবরাজ ইন্দ্রের দুঃখ সহ্য না করতে পেরে, হে বৎস ঠিক আছে, তোমার পিতা ফিরে এলে আমি নিশ্চয়ই কোনো ব্যবস্থা করব। যখন মহর্ষি কশ্যপ সাধনা থেকে ফিরে এসেছেন, তখন অদিতি দেবী তার অত্যন্ত সেবা করেছেন, কিন্তু বিষণ্ণ মন সেবা ঠিকঠাক করেছেন। তখন কশ্যপ ঋষি জিজ্ঞাসা করছে যে হে দেবী, পত্নীকে দেবী বলে ডাকতে, হে দেবী তোমার এই গৃহস্থ ধর্ম ঠিকভাবে চলছে তো? তুমি কোনো অতিথিকে সৎকার করতে পারো নাকি? তোমার এরকম বিষণ্ণ মন কেন? তোমার ঘরে কোনো অতিথি এসেছিল আর তুমি তার সৎকার করনি, বা তুমি ঠিক ধর্ম পালন করনি, বা তোমার পুত্রগণ কি দুঃখিত? তখন অদিতি বলছে, হ্যাঁ প্রভু, আমার পুত্রেরা বনবাসী হয়ে বনে বনে ঘুরে বেড়াচ্ছে, কেন স্বর্গরাজ্য কি হয়েছে, কে স্বর্গের রাজা এখন বলি। তাই সমস্ত ঘটনা বৃত্তান্ত অদিতি দেবী শ্রবণ করিয়েছেন। তখন অত্যন্ত কাতর স্বরে অদিতি দেবী বলছেন যে হে প্রভু, হে নাথ, আপনি কোনো একটি ব্যবস্থা করুন যাতে আমার পুত্রগণ স্বর্গরাজ্য ফিরে পায়। তখন কশ্যপ ঋষি চিন্তা করে বলছে ঠিক আছে, তোমাকে আমি 12 দিনের একটি ব্রত বর্ণন করছি, তুমি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই ব্রত অবলম্বন করবে, এর নাম পয়ব্রত। পয়ব্রত প্রতিপাদ থেকে শুরু হয়, প্রতিপাদ থেকে শুরু হবে, একবেলা কেবল দুগ্ধ আহার করে থাকতে হবে, সমস্ত কিছুই দুগ্ধের দ্রব্য, এবং ব্রাহ্মণ ভোজন বৈষ্ণব ভোজন করে তারপর তুমি একবেলা আহার করবে, আর কোনো উচ্ছিষ্ট দ্রব্য গ্রহণ করা যাবে না। এইভাবে অত্যন্ত নিয়মপূর্বক নিষ্ঠা সহকারে পবিত্র থেকে ব্রাহ্মণ বৈষ্ণব ভগবানের আরাধনা করে তুমি এই প্রতিপদ থেকে দ্বাদশী পর্যন্ত এই পয়ব্রত অনুশীলন করো, এর প্রভাবে ভগবান তোমার উপর প্রসন্ন হয়ে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবে, এই ব্রত আমাকে ব্রহ্মাজি বর্ণন করেছিল।
তো সেইভাবে যখন কশ্যপ ঋষি মাতা অদিতির কাছে এই পয়ব্রত বর্ণনা করলেন, তখন মাতা অদিতি তিনি প্রসন্ন চিত্তে সেই ব্রত অবলম্বনের চেষ্টা করছেন, শুরু করে দিয়েছেন ব্রত। এক প্রতিপা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থা, পঞ্চমী, ষষ্ঠী, এইভাবে হতে হতে একাদশী পার হয়েছে। দ্বাদশীতে ব্রাহ্মণ ভোজন দিয়ে সমস্ত বৈষ্ণবদের দান ধ্যান করার পর অদিতি দেবী প্রসাদ পেয়েছেন, প্রসাদ পাওয়ার পর বিশ্রাম করেছেন, তখন ভগবান তার সম্মুখে আবির্ভূত হয়েছেন চতুর্ভুজ রূপে। চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়ে মাতা অদিতিকে বলছেন, মাতা অদিতি চিনতে পেরেছেন যে ভগবান, তখন ভগবান বলছেন যে হে দেবী, আমি জানি আপনার মনের বাসনা কি, আপনি কি উদ্দেশ্যে ব্রত করেছেন, তা আপনার সেই বাসনা পূর্ণ হবে, কেননা আমার উদ্দেশ্যে কোনো ব্রত, পূজা, তপস্যা কখনো বিফল হয় না, তা আপনি যে আমার সন্তুষ্টি বিধান করেছেন এটাও বিফল হবে না, আমি আপনার পুত্র রূপে জন্মগ্রহণ করব। তবে মাতা, এই কথা আপনি আর কাউকে বলবেন না, গোপনীয় কথা যত গোপন থাকে ততই কার্যসিদ্ধি হয়, অতএব আমি যে আপনার পুত্র রূপে আবির্ভূত হচ্ছি এই কথা আপনি আর কাউকে বলবেন না। আমি পিতা কশ্যপের হৃদয় থেকে আপনার হৃদয়ে আবির্ভূত হব, এবং এই আবির্ভাবের কথা যেন লোক জানা জানি না হয় এই জন্য আপনি কাউকে এই কথা বলবেন না, আপনি কশ্যপ ঋষির ভজন করুন। এইভাবে মাতাকে বর্ণন করে ভগবান চলে গেলেন। তারপর দিব্যভাবে কশ্যপ ঋষির হৃদয়ে প্রবেশ করলেন, কশ্যপ ঋষির হৃদয় থেকে মাতা অদিতির হৃদয়ে প্রবেশ করে মাতা অদিতির হৃদয় থেকে প্রকাশিত হলেন বটু বামন রূপে। বটু বামন মানে বেটে যাতে, বটু বামন রূপ, কিন্তু এমন সৌন্দর্য যে তিনি হচ্ছেন ভগবানের সৌন্দর্য প্রকাশের অবতার। ভগবান শ্রী বলরাম, তারপর ভগবান এই বামনদেব, শ্রী রামচন্দ্র, মোহিনী, এনারা হচ্ছেন ভগবানের এই সৌন্দর্য প্রকাশের অবতার, সৌন্দর্য শক্তি তাদের মধ্যে। হ্যাঁ, দেখতে অত্যন্ত সুন্দর, এই জন্য তারা সৌন্দর্য প্রকাশের অবতার, বেটে কিন্তু অত্যন্ত সুন্দর, গায়ের রঙটা শ্যাম বর্ণ, অত্যন্ত সুন্দর। তা সেই যে ভগবান বামনদেব দিব্যভাবে আবির্ভূত হয়েছেন, তখন লোকপালগণ, দিকপালগণ, তাদের স্ত্রীগণ এটা জানতে পেরেছেন, শিবের পত্নী রুদ্রাণী তিনি চলে এসেছেন, ব্রহ্মার পত্নী ব্রহ্মাণী, তারপর এইভাবে সমস্ত দেবপত্নীরা চলে এসেছেন, আর কশ্যপ ঋষি পুত্রের তো জন্ম হয়েছে, জন্মের পর উপনয়ন সংস্কার করেছেন, দিব্যভাবে জন্ম, তখন উপনয়ন সংস্কার করেছেন, আর ভিক্ষা দিয়েছেন, ভিক্ষা দিয়েছেন, প্রথম ভিক্ষা মা অন্নপূর্ণা দিয়েছেন ব্রহ্মচারীকে। এখন ব্রহ্মচারী বেশে ভগবান একটি ছত্র সেটাও প্রদান করেছেন একজন দেবী, তো ওই ছত্র ধারণ করে যখন সমস্ত ভিক্ষা গ্রহণ করা হলো, তখন ভগবান সকলকে বলছেন যে আমি শুনেছি যে বলি যজ্ঞ করছে, বলি অশ্বমেধ যজ্ঞ করছে, তা আমি একটু বলির যজ্ঞে যেতে চাই। তখন ভগবান সকলের কাছ থেকে অনুমতি নিয়ে ওই স্বর্গলোকে বলির যজ্ঞে যাচ্ছে। আর বলি মহারাজ
স্বর্গলোকে যজ্ঞ করছেন, আর দূর থেকে দেখছেন, দেখে মনে হচ্ছে যেন সূর্য আসছে তার দিকে। হ্যাঁ, বলি মহারাজ আদি তার যত পরিকর বর্গ যজ্ঞস্থলে ছিলেন, তারা দেখছেন যে দূর থেকে মনে হচ্ছে সূর্য আসছে, সূর্য হেঁটে হেঁটে আসছে। হ্যাঁ, জয় জয় শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি শিলপ্রপাত। তখন যখন নিকটে এলো ভগবান, যখন নিকটে এলেন তখন বলি মহারাজ উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে দেখছে যে এক বটু বামন তার স্কন্ধে যজ্ঞ পবিত, তার শিরের উপর একটি তালপত্রের ছত্র, হাতে কমণ্ডলু নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, আর তার অঙ্গ থেকে এমন প্রভা নির্গত হচ্ছে যেন সমস্ত ঋষিদের, ঋষিদের সমগ্র শক্তি তার মধ্যে। তা এটা দেখে বলি মহারাজ অত্যন্ত প্রসন্ন হলেন, যা কেমন একজন ব্রাহ্মণ আমার যজ্ঞে পদার্পণ করেছেন, আমার যজ্ঞ সফল হবে। এই ভেবে তিনি ওই বলি মহারাজ হাতে কমণ্ডলু নিয়ে তার সামনে গিয়েছেন, তাকে প্রণাম করেছেন, এনে উপযুক্ত সিংহাসনে বসিয়েছেন, আর কমণ্ডলু জল দিয়ে হাত দিয়ে বলি ওই ভগবানের চরণ ধৌত করে সেই ধৌত জল নিজের মাথায় রেখেছে, আর এটা স্বর্গলোকের দেবতারা দেখছে যে এই ভগবান বলি তো চিনতে পারেনি। ভগবান তার যজ্ঞস্থলে গিয়েছেন, আর এই বলি দেখো তার কি ভাগ্য, সে নিজে হাতে ভগবানের চরণ ধৌত করে দিল। মুনি ঋষি ভেবে অথচ কি ভগবান ফলতার প্রাপ্ত হয়ে গিয়েছে, যাই হোক ফলতার প্রাপ্ত হয়ে গেছে, মুনি ঋষি ভেবে করেছে কি মনুষ্য ভেবে করেছে, করেছে তো ভগবানের ফলতার প্রাপ্ত হয়ে গিয়েছে। তখন ভগবানের চরণ ধৌত করে দিয়েছে, সেই জল তার শিরে নিয়েছে, ভগবানও প্রসন্ন বলির উপর। তখন বলি মহারাজ দণ্ডবত করে উঠে দাঁড়িয়ে হাত জোর করে সেই বামন দেবের কাছে জিজ্ঞাসা করছেন যে হে প্রভু, আপনি অত্যন্ত শুভ মুহূর্তে আমার যজ্ঞে পদার্পণ করেছেন, আপনি কি উদ্দেশ্যে আমার যজ্ঞে পদার্পণ করেছেন, আপনার কি কোনো দানের প্রয়োজন, মানে আপনি কোনো যাচনা নিয়ে এসেছেন, আপনি নিশ্চয়ই নিঃসংকোচিত্তে যাচনা করতে পারেন, আপনার সমস্ত যাচনা পূর্ণ করা হবে, যাচনা প্রার্থনা, আপনার সমস্ত প্রার্থনা পূর্ণ করা হবে। তখন ভগবান বামন দেব বলছে যে ভগবান বামন দেব তখন কি বলি মহারাজে তার কুলের প্রশংসা করে নিলেন যে হে বলি, তুমি তোমার কুলের অনুচিত, তুমি তোমার কুলের অনুচিত কথা বলেছ, তোমার কুলে বিরোচন তোমার পিতা দেবতাদের প্রার্থনায় তার জীবন দান করে দিয়েছিল, দেবতাদের প্রার্থনা মানে বিরোচন এমন ছিল যে যে যা চাইবে তাই দিবে, ব্রাহ্মণ যদি কেউ চায় যে যা চাইবে তাকে তাই দিবে, তো দেবতারা বিরোচনের সঙ্গে পারছে না, তাই ব্রাহ্মণ রূপে বিরোচনের সভায় গিয়েছিল, বিরোচনের সভায় গিয়ে তার প্রাণ ভিক্ষা চেয়েছিল, তোমার আয়ু ভিক্ষা দাও, মানে তুমি মারা যাও তোমার আয়ুটা আমাদের প্রদান করো, তো বিরোচন এটা দান করে দিয়েছিল, ওই বিরোচন দেবতার হয়ে সেই বিরোচনের পুত্র তুমি, যে দেবতাদের প্রার্থনায় তার প্রাণ দান করেছিলেন, তারপর তোমার বংশে মহান ভক্ত মহাভগবত ভক্ত প্রহ্লাদ মহারাজ
বিশ্ববিখ্যাত ভগবত ভক্ত, তুমি তার বংশে, তোমার বাক্য এমন হবে না তো কার বাক্য এমন হবে। তখন এইভাবে ভগবান বলি মহারাজকে অনেক উপর উঠিয়ে দিলেন যে তুমি তুমি সেই বংশে আবির্ভূত হয়েছো যে বংশে ব্রাহ্মণকে তাদের জীবন পর্যন্ত দান করা হয়। তাই হে বলি, আমি তো মাত্র ক্ষুদ্র একটি যাচনা নিয়ে এসেছি। শাস্ত্র বলে যার যে প্রার্থনা তাকে তাই দিয়ে সন্তুষ্ট করতে হয়। তো তুমি আমার যে প্রার্থনা বা আমার যে যাচনা, তুমি যদি সেই যাচনায় পূর্ণ করো তবেই আমি প্রসন্ন হব। বলি মহারাজ বলছেন, হে ব্রাহ্মণ বলুন কি আপনার যাচনা। তখন ভগবান বলছে বামন দেব যে আমার যজ্ঞ ভূমির জন্য আমার পায়ে তিন পা মাত্র ভূমি প্রয়োজন। পা দেখিয়ে বলছে যজ্ঞ ভূমির জন্য আমার পায়ে তিন পা ভূমি মাত্র প্রয়োজন। হ্যাঁ, তখন বলি এটা শুনে আগে তো একটু মানে খুব ভালোভাবে বসেছিল, মানে নম্র ভদ্র হয়ে, আর এই প্রার্থনা শুনে হো হো করে হেসে হেসে দিয়েছে যে দেখো বালকের কি বুদ্ধি। আপনি তো কথা বললেন খুব প্রবীণ বয়োজ্যেষ্ঠদের মতো, অথচ যখন দান প্রার্থনা করলেন তখন শিশুদের মতো যাচনা করলেন। তিন পা ভূমি যজ্ঞের জন্য আপনি নিয়ে কি করবেন? এই তিন পা ভূমিতে আপনার কি হবে? আপনি বলির কাছে এসেছেন, আপনি বলির কাছে এসেছেন, বলির কাছে এসে আপনি ভিক্ষা নিয়ে আর যদি কারো দ্বারে যান সেটা বলির অবমাননা হবে। যে বলির দুয়ারে এসেছে তাকে ভিক্ষা করতে আর কারো দুয়ারে যেতে হবে না। যদি বলির কাছে এসে ফিরে আর কারো দুয়ারে যেতে হয় সেটা তো বলির অপমান। অতএব আপনার কি প্রয়োজন? যজ্ঞের জন্য ভূমি, গ্রাম, রাজ্য, দেশ, অশ্ব, ঘোড়া, হস্তি, বিবাহ যোগ্য কন্যা সব আমি প্রদান করব, আপনার কি প্রয়োজন এখনো বলুন। তখন ভগবান বামন বলছে যে হে বলি, ব্রাহ্মণের শুদ্ধতা, প্রসন্নতা তার সন্তুষ্টির মাধ্যমে। তুমি কি বলি এই তো রাজ্য পেয়েছিলে, এই অসুরদের রাজ্য পেয়েছিলে, এই রাজ্য পেয়ে কি সন্তুষ্ট আছো? এরপর তুমি ইন্দ্রের রাজ্য পেয়েছ তথাপি তোমার সন্তুষ্ট নয়, এখন ব্রহ্মাণ্ডের রাজত্ব চাইছ, কিন্তু সন্তুষ্টি না হলে ব্রাহ্মণের শুদ্ধতা থাকে। অতএব আমার যাতে সন্তুষ্টি হবে আমাকে তাই প্রদান কর, আমার যজ্ঞের জন্য তিন পা ভূমি প্রয়োজন, তুমি আমাকে সেই তিন পা ভূমি প্রদান। তখন বলি মহারাজ কমকমণ্ডুল নিয়ে হাতে জল নিয়েছেন, সংকল্প করতে গিয়েছেন, তখনই সংকল্প করতে চলেছেন তখনই শুক্রাচার্য চলেছে, সাবধান বলি, কাকে তুমি তিন পা ভূমি দিতে চাইছো জানো? একে এ তোমার সর্বস্ব নিয়ে নেবে, তোমার কাছে আর কিছু অবশিষ্ট থাকবে না, তিন পা ভূমি দুই পায়ে সমস্ত ব্রহ্মাণ্ড মেপে নেবে, তুমি তৃতীয় পা জায়গা দেওয়ার তোমার কাছে কোনো ভূমি অবশিষ্ট থাকবে না, তুমি তোমার বচন মিথ্যা হয়ে যাবে। অতএব যে দানের সর্বস্ব হারাতে হয় শাস্ত্রে এই দান নিষেধ করা হয়েছে। এ ভগবান বিষ্ণু, সেই অবিনাশী ভগবান বিষ্ণু
অদিতি মাতার পুত্র রূপে আবির্ভূত হয়ে তোমার যোগ্যে এসেছে। তোমার যোগ্য থেকে দান গ্রহণ করে এই রাজ্য তোমার শত্রু ইন্দ্রকে প্রদান করবে, তুমি একে চিনতে পারো না। তখন বলি মহারাজ বলছে যে হে প্রভু, দেবতারা যার আরাধনা করে যার দর্শন পায় না, মুনি ঋষিরা শত শত যজ্ঞ করে যার সন্ধান পায় না, সেই ভগবান যখন স্বয়ং আমার যজ্ঞে এসেছেন, হ্যাঁ, তখন তো আমার মহা সৌভাগ্য। হ্যাঁ, এই ব্রাহ্মণ আমার কাছে কিছু ভিক্ষা চেয়েছেন, আর আমি কোন মুখে বলবো যে আমি আপনার চাওয়া বস্তু আপনাকে প্রদান করব না। আমার বংশে আমার পিতা, আমার দাদামশাই প্রহ্লাদ মহারাজ, তারা আমাকে কখন এই শিক্ষা প্রদান করেন? তারা সমস্ত কিছু ব্রাহ্মণের যাচিত সমস্ত দ্রব্য দিয়ে দিয়েছে, আর আমার দুয়ারে আজ কোনো ব্রাহ্মণ এসে সে খালি হাতে ফিরে যাবে? এতে বলির যশ কলঙ্কিত হবে। অতএব হে গুরুদেব, আমাকে এই ব্রাহ্মণের যাচিত বস্তু প্রদান করতে বাধা দেবেন না। আর আপনার কথা যদি সত্য হয় যে এই অবিনাশী ভগবান, তাহলে তো আমি আরো আদরের সঙ্গে তাকে প্রদান করব। আপনি কেন বাধা দিচ্ছেন? হ্যাঁ, ঠিক আছে, আমার কাছে কোনো কিছু থাকবে না, কোনো কিছু প্রয়োজন নেই। আমি তথাপি এই ব্রাহ্মণকে যখন সত্য বলেছি, এনাকে আমি তিন পা ভূমি অবশ্যই দিব। তখন শুক্রাচার্য বলছে, আরে মূর্খ, তুমি আমার শিষ্য হয়ে আমাকে উপদেশ দিচ্ছ, যাও শ্রীভ্রষ্ট হয়ে এখনই পাতালে প্রবেশ করো, তোমার সমস্ত কিছু চলে যাবে, শ্রীভ্রষ্ট হয়ে তুমি পাতালে চলে যাবে, তুমি আমার বাক্য অবহেলা করবে। এই অভিশাপ দিয়ে শুক্রাচার্য চলে গেলেন। তখন বলি মহারাজ হাতে ওই কমণ্ডলু জল নিয়ে সংকল্প করলেন। হ্যাঁ, সংকল্প যখন করতে শুরু করেছি, তখন আবার কি হয়েছে, শুক্রাচার্য ওই কমণ্ডলুর নলে প্রবেশ করেছে, নলে প্রবেশ করেছে। যখন জল ঢালতে যাবে, জল আর পড়ছে না। তখন বামন দেব বলছে যে একটা কুশ নাও, কুশ নিয়ে ওই নালাপথে ছিদ্র করে দাও। আর যখনই ওই কুশ নিয়ে ছিদ্র করে, তখন শুক্রাচার্যের চোখে লেগেছে, চোখ বন্ধ হয়ে গিয়েছে। আর তখন বলি মহারাজ ওই জল নিয়ে সংকল্প করে ভগবানকে প্রদান করল। আর ভগবান যখন দেখছেন যে সব পথকে ক্লিয়ার, সমস্ত রাস্তা পরিষ্কার, তখন ভগবান নিজেকে বাড়াতে শুরু করলেন। তখন বাড়াতে শুরু করলেন, বলি মহারাজ দেখছেন তার যোগে সমস্ত রাক্ষসেরা সব বসে আছে, অসুরেরা সব বসে আছে, সব দেখছে যে বিরাট আকার, বিরাট বাড়তে বাড়তে শরীর এমন ধারণ করেছে যে বলি তাকিয়ে দেখছে, বলি ওখানে স্থির হয়ে দাঁড়িয়ে আছে বলি মহারাজ, আর অসুরেরা চিৎকার করছে, আরে এ তো ব্রাহ্মণ নয়, এ তো ব্রাহ্মণ নয়, আমাদের রাজার সঙ্গে ছলনা করা হয়েছে, আমাদের রাজার সঙ্গে ছলনা করা হয়েছে, আমরা কিছুতেই আমাদের রাজাকে স্থান দিতে সম্মত হব না। তখন দেবতারা অসুরেরা ভগবানকে আক্রমণ করতে এসেছে, দেবতারা এসে মারপিট করে অসুরদের ভাগিয়ে দিয়েছে। আর তখন ভগবান পা বাড়াতে বাড়াতে তার চরণ, এক চরণ উপরে এক চরণ নিচে, এক চরণ দিয়ে নিচের সাত পাতাল স্থান অধিকার করে নিয়েছে, আর এক চরণ দিয়ে উপরে বাড়িয়েছেন, উপরে বাড়িয়েছেন ব্রহ্মার লোকে। ব্রহ্মাজি ভগবানের চরণ দেখে, চরণ দেখে কমণ্ডলু জল দিয়ে ধৌত করেছেন। তারপর ওই চরণ বাড়তে বাড়তে ব্রহ্মাণ্ডের সাতটি কভার ভেদ করে দিয়েছেন অঙ্গুষ্ঠ দিয়ে, অঙ্গুষ্ঠ দিয়ে ভেদ করে দিয়েছেন। আর অঙ্গুষ্ঠ দিয়ে ভেদ করে দিলে ওই বিরজা নদী, কভারের বাইরে বিরজা নদী, কারণ সমুদ্র, ওই কারণ সমুদ্রের জল ভগবানের চরণ ধৌত করে পড়ছে। আর ব্রহ্মাজি ওটা আবার তার কমণ্ডলুতে ধারণ করে, হয়েছে গঙ্গা।
গঙ্গা ওই কারণ সমুদ্রের জল ভগবানের চরণ দৌত করে এল, ব্রহ্মাজি তার কমণ্ডলিতে ধারণ করে গঙ্গা। তারপর ভগবান ওই চরণ নামিয়ে যখন আসনে বসলেন, বসে বলছেন যে আরে অসুর, আমি তো দুই পায়ে সব মেপে নিলাম, তুমি আমাকে তৃতীয় পা কোথায় দিবে? হ্যাঁ, তখন বলি মহারাজ বলছেন যে হে প্রভু, হ্যাঁ আপনি তো আমার সব অধিকার করে নিয়েছেন, তা আপনি আমার এই আপনার তৃতীয় চরণ আমার শিরের উপর প্রদান করুন। তখন ভগবান বলছেন আরে অসুর, হ্যাঁ আমার এত বড় চরণ, আমি সাত লোক নিচের সাত লোক উপরে সাত লোক মেপে নিলাম, আর এত বড় চরণ তোমার এই ক্ষুদ্র মস্তিষ্কের উপর রাখব? তখন বলি মহারাজ বলছে যে হে প্রভু, আপনি তো এসেছিলেন বামন রূপে, আর যখন মাপতে শুরু করলেন তখন পাটা বাড়িয়ে মাপলেন, এটা কি আপনার ছলনা নয়? হ্যাঁ, ভগবান তখন গরুরকে আজ্ঞা দিলেন, গরুরকে আজ্ঞা দিলেন গরুর এই বলিকে নাক পাশে বন্দি করে ফেল। গরুর এসে বলি মহারাজকে নাক পাশে বন্দি করে ফেলল। তখন ব্রহ্মা আদি দেবতারা প্রহ্লাদ মহারাজ চলে এসেছেন সকলে। ব্রহ্মা বলছেন যে হে প্রভু, এই বলি আপনাকে সর্বস্ব প্রদান করে দিয়েছে, আপনি এর সঙ্গে এইরকম আচরণ করবেন না। ভগবান বলছেন যে আরে অসুর, তুমি আমাকে তৃতীয় পদ দাও, অন্যথায় তোমার বাণী তো মিথ্যা হয়ে যাবে। বলি মহারাজ বলছে যে হে প্রভু, রাজার যে ধন তার থেকে রাজার মূল্য দ্বিগুণ, তা আপনি দুই চরণ দিয়ে আমার আমার যা ছিল মানে ধন সব নিয়ে নিয়েছেন, ধন রাজ্য সব নিয়ে দিয়েছেন। নীতিশাস্ত্র অনুযায়ী ধনের থেকে রাজার মূল্য দ্বিগুণ, অতএব দুই চরণ দিয়ে যখন আপনি আমার ধন সব নিয়ে নিয়েছেন, এক চরণ দিয়ে অন্তত আমাকে নিয়ে নিন, কেননা ধনের থেকে এটা দ্বিগুণ। তখন ভগবান তার কথায় প্রসন্ন হয়ে বলি মহারাজ নিজেকে আত্মসমর্পণ করলেন ভগবানের কাছে, হে প্রভু আপনার চরণে আমি সর্বস্ব দিয়ে, আপনি আমার নিয়ে নিয়েছেন আমাকেও নিয়ে নিন, আমার যা ছিল নিয়ে নিয়েছেন আমাকেও নিন। এই জন্য বলি মহারাজ হচ্ছে কি আত্মনিবেদনে আচার্য, তিনি সর্বস্ব ভগবানকে দিয়েছেন। তখন ভগবান তার চরণ তার শিরের উপর প্রদান করলেন, শিরের উপর প্রদান করে তখন বলি মহারাজকে নিজের করে নিলেন। তখন বলছেন সমস্ত দেবদেবীদের ব্রহ্মাজিকে যে আমি বলিকে পরীক্ষা করেছিলাম তার মহিমা জগতে প্রকাশ করার জন্য, এই মহাত্মা বলি আমাকে তার সর্বস্ব প্রদান করেছে, অতএব যেহেতু তার গুরুদেব অভিশাপ দিয়েছে কিন্তু আমার আশীর্বাদে সে গুরুর অভিশাপ অনুযায়ী সুতল লোকে থাকবে এখন, এবং সুতল লোকে আমার সুদর্শন চক্র তাকে রক্ষা করবে, সুতল লোকে রাজা হবে পরবর্তী মন্মন্তরে, বর্তমান বৈবস্বত মন্মন্তর চলছে, এর পরবর্তী মন্মন্তর সাবর্ণী মন্মন্তর, এই সাবর্ণী মন্মন্তরে এই বলি ইন্দ্র হবে, এইভাবে তাকে ইন্দ্রত্ব পদ দান করে পরবর্তী মন্মন্তরের জন্য ভগবান বলে দিলেন যে হে বলি মহারাজ, হে ইন্দ্রসেন, তুমি তোমার সব পরিকরে সুতল লোকে গিয়ে বিহার করো, সুতল লোকের রাজ্য তোমাকে প্রদান করা হলো, আমার সুদর্শন চক্র সর্বদা তোমাকে রক্ষা করবে। তো এইভাবে বলি মহারাজকে নাগপাশ থেকে মুক্ত করে দিলেন, সপরিকরে বলি মহারাজকে ওই সুতল লোকে প্রেরণ করা হল। তো সেই থেকে বলি মহারাজ এখনও সুতল লোকে রাজা হয়ে অবস্থান করছে, আর ভগবানের সুদর্শন চক্র তাকে পাহারা দিচ্ছে। শেষ পর্যন্ত ভগবান ওই একটি লীলায় বলি মহারাজের দ্বারের দ্বারই হয়েছিলেন,
পরবর্তীতে লক্ষ্মী দেবী বলি মহারাজের কাছে যাচনা করে বলি মহারাজের হাতে রাখি বন্ধন করে তারপর ভগবানকে ফিরিয়ে নিয়ে এসেছিল। তো এই সমস্ত আরও বিচিত্র লীলা আছে শ্রীমৎ ভাগবতে। আজকে এখানেই বিশ্রাম হচ্ছে। জয় জয়মল পুরাণ শ্রীমৎ ভাগবত কি জয়, জগদ্গুরু শ্রীল প্রপাত কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় জনিতায় গৌর প্রেমানন্দে হরি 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 কৃষ্ণ।